হ্যালো বন্ধুরা, আবারও একবার স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আজ রামনাথপুরে 3:30 বাজছে। এখানে আছে আশা শাওনের 30, খেপিমা শাওনের 30 আর আছে অমিত শাওনের 30। আজকে রামনাথপুরে কম্পিটিশান হলো না, এখানে প্রশাসনের চাপে সব বন্ধ করে দিয়েছে, রোড শো প্লাস কম্পিটিশান। আমি যখন যাই তখন দেখি 3:30 তখন বন্ধ ছিল। ভাবছি যে সমস্ত পজিশন বেরোনোর আগে রেডি হচ্ছে। কিছুক্ষণ পর দেখলাম সব ছেলেগুলো বলা বলি করছে যে পুলিশ এসে সব বন্ধ করে দিয়েছে, কম্পিটিশান আর হবে না। তাই ভাবছি যে আর ভিডিও করতে পারবো না এত দূর এসেও। কিছুক্ষণ পরে সব সেট বাজছিল হালকা হালকা করে সাউন্ড দিয়ে। কমেন্ট করে যাবে বন্ধুরা আজকে কী জন্যে এখানে পজিশনটা হলো না। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিতে নতুন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দেবে পরবর্তী ভিডিও দেখার জন্যে। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
Thank you.